ঠান্ডা, কাশি বা জ্বর হলে প্রথমেই ৫ থেকে ১০ মিনিট গরম ভাপ নিন। তারপর সারা দিনে চেষ্টা করবেন বেশি পানি পান করতে আর গরম স্যুপ খেতে। এতে শরীর অনেক দ্রুত ভালো হয়। গলা ব্যথা থাকলে লবণ পানি দিয়ে দিনে ২ থেকে ৩ বার গার্গল করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শরীরকে ভালোভাবে বিশ্রাম দেওয়া, কারণ বিশ্রামই সুস্থ হওয়ার বড় উপায়। আর যদি শ্বাসকষ্ট দেখা দেয়, জ্বর ১০১ ডিগ্রির ওপরে যায় বা বাচ্চা ঠিকমতো খায় না, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন।